আসসালামু আলাইকুম। আমি রূপচাঁদা মাছ দো পেঁয়াজে করব, কিন্তু আমি একটু অন্যভাবে করব। সেটা রূপচাঁদা মাছ তো আসলে একটু দামি মাছ, তো আমি টুকরা করে করব, কেটে কেটে যেভাবে। আমি আমি এখানে দুইটা মাছ নিয়েছি। এটা আমি ইচ্ছা করলে, আমরা দুইজন মানুষ, দুইটা আমি আস্ত করতে পারতাম, ইচ্ছা করলে পারতাম। এক পিসই যথেষ্ট ছিল আমাদের খাওয়ার জন্য, কিন্তু মাছটা একদম ছোটও ছিল না, যে আমি এভাবে পিঠগুলা এভাবে বের করে নিয়েছি। আমি ছোট টুকরা করার রিজন এটা, এই যেসব বাসায় এগুলো তো অনেক দামি মাছ, তো সবসময় পাওয়া যায় কিন্তু সবসময় কেনা হয় না। আমার মতো গরিব যারা আর কি, বিশেষ করে তাদের জন্য করা এটা, গরিবের জন্য। ওই আমার মতো গরিব যারা আর কি, তো ওই বাচ্চারা তো ইচ্ছা খেতে চাই, তো একটু টুকরা করলে দেখা যায় 3-4 জন খাওয়া যায়, দুইটা মাছ 4 জন অনায়াসে খাওয়া যাবে। আর ওই রান্না করার পরে কেটে খাওয়া, সেটা দেখতে একটু কেমন অড লাগে না, এই জন্য আমি টুকরা করলাম। আর যেমন আমার বরাদ্দ আছে, এই মাছ যতটুকু ছিল পুরাটা মিলে বেশ বড়টাই ছিল। 2 টুকরা করলেও আমার 40 গ্রামের বেশি হচ্ছিল, তো সেখানে তো আমি অর্ধেক ভেঙে খেতে হতো, সেটা এঁটো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দেখতে খারাপ লাগে। এই জন্য আমি টুকরা করে দো পেঁয়াজও করি। কেউ করেন কি না করেন, আমার ফকিন্নি ডাকেন আর ছোটো লোক ডাকেন, যাই বলেন, আমি করে একটু দেখাই। এভাবে আপনারা করবেন, ছোট করলে খারাপ লাগে না। আমি এখানে হলুদ, মরিচ আর একটু লবণ দিব, আর একটু লেবুর রস দিয়ে নিলাম। সামুদ্রিক মাছ তো একটু লেবুর রস দিলে একটু গন্ধটা যে ডমিনেট করে বেশি, ওইটা থাকবে না। সরি, আমি খুব সামান্য একটু লবণ দেবো, এটা সামুদ্রিক মাছ তো, এই জন্য লবণ খুব বেশি দিব না। রান্নার সময় তো যাবে, লবণ যাবে, খুব সামান্য দিলাম, 1/4 চা চামচ আর কি, মিলে 2 চিমটি আর কি দিয়ে আমি এটা একটু মাখিয়ে রেখে দিচ্ছি। পরে আমি ভেজে নিব। আমি এখানে মাছের লবণ মাখতে দেখলাম চুলায় গ্যাস ছিল না, তো আধা ঘন্টা পরে আমার দেখে একটু আসতে, আমি এই সুযোগে মাছটা ভেজে নিই। আমি তেলটা গরম করে নিয়েছি, মাছগুলো দিয়ে দিলাম। মাছটা ভেজে তুলে নিব। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এখন আমি ওই মধ্যে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ ভেজে নেব। একটু পেঁয়াজু টাইপের করব, টুকরা দেবো পেঁয়াজু, কাটা মাছের দিয়ে পেঁয়াজু। বেশ খানিকটা পেঁয়াজ দিলাম, আধা কাপেরও বেশি। মাছ আমার কম, আমার এতেই একটা কাঁচামরিচ দিলাম, 4টা কাঁচামরিচ দিলাম। একটু পেঁয়াজ ঝাল মিষ্টি, পেঁয়াজ তো নিয়ে মিষ্টি ভাজা হবে। আমি পেঁয়াজটা ভেজে নিব। আর একটু দেওয়ার দরকার। এখানে 1.5 কাপ পেঁয়াজ দিলাম, এটা আমি ভাজতে থাকবো। আমি ফিরে আসলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে, দো পেঁয়াজ রান্নার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে, পেঁয়াজটা, অনেক মাছ আছে না মাছ ভুনা, অন্য মাছ আর কি, দো পেঁয়াজ ছাড়া এমনি মাছের ঝোল করার সময় পেঁয়াজটা অল্প একটু ভেজে ওর সঙ্গে মশলা দিয়ে আমরা কষাতে থাকি। কিন্তু দো পেঁয়াজ করার সময় পেঁয়াজটা গলানো যাবে না, আবার পেঁয়াজটা কাঁচা থাকতেই মশলা দেওয়া যাবে না। পেঁয়াজটা ঠিক এইভাবে একটু লাল লাল করে নিতে হবে। কাঁচা কাঁচা পেঁয়াজ আর একটু কম কম ভাজা অবস্থায় যদি আমি মশলাটা দিয়ে কষাতে থাকি, ওইটা ফ্লেভার যে মশলা যেরকম সেটা বেরো হবে, কিন্তু মাছের ঝোলের মতো। কিন্তু দো পেঁয়াজের রান্নার পরে একটা সুন্দর ফ্লেভার আনতে হবে, আনা উচিত। সেজন্য পেঁয়াজটা একটু এভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। আবার বেরেস্তার মতো অতটা লাল না, যে এই পর্যায়ে একটু বাদামি হওয়ার পরে আমরা যেমন অন্য তরকারি একটু একটু লালচে হলে পেঁয়াজের মধ্যে মশলা দিতে, না সেটা করা যাবে না। আর একটু ভেজে যে একটু বাদামি টাইপ করে তারপরে ঝাল ফ্রাজি রান্না করি, সেটাও কিন্তু এইভাবেই করতে হয়। পেঁয়াজটা একটু বেশি ভেজে নিতে হয় এইভাবে, আবার ভেজে শুকিয়ে বেরেস্তার মতো করে ফেলা যাবে না। দিয়ে এই পর্যায়ে আসার পরে আমি একটু রসুন দিয়ে দেবো, 1 চা চামচ রসুন আর আধা চা চামচ আদা বাটা দিয়ে দিলাম।
পেঁয়াজের এই জিনিসটা লক্ষ্য না করলে তো পেঁয়াজের মেন স্বাদটা পাওয়া যায় না। পেঁয়াজ কাঁচা অবস্থায় দিলেও পাওয়া যায় না, আবার পেঁয়াজ একটু পুড়িয়ে ফেললে তো নষ্ট হয়ে যায়। এই ফ্লেভারটা এইভাবে ভাজার পর একটা ফ্লেভার খুব সুন্দর একটা আসে ফ্লেভার। এখন রসুন আদাটা নাড়ার পরে আমি এখন এখানে দিয়ে দিব আধা চা চামচ হলুদ, আধা চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ জিরা এখানে দিয়ে দিলাম। যেহেতু আমার মাছ অল্প সেজন্য আমি মশলা অল্প অল্প দিলাম। মাছ যার যেমন সেই হিসাবে ঝাল, মরিচ, লবণ এগুলো দিতে হবে মশলায়। আর এই দো পেঁয়াজ করার সময় মশলাটা কষিয়ে যে পানি দিয়ে দিলাম আবার কষিয়ে দিলাম সেটা করা যাবে না। একবারে পেঁয়াজটা নাড়াচাড়া করে পরে আমি এখানে একটু টমেটো দিয়ে দিলাম। একটা টমেটোটা না দিলেও চলে, এখন টমেটো পাওয়া যায় সবসময়, এটা একটু দিলাম। টমেটো দিলে একটু অন্যরকম মজা হয় মাছ খেতে, টেস্ট হয়। নাড়াচাড়া করে এখন আমি পানি দিয়ে দিই। পানিটা খুব বেশি দেওয়া যাবে না, যেটা হবে। আর দো পেঁয়াজের রান্নার আর একটা আমি পরে দেখাবো, আমার রূপচাঁদা মাছ আরও আছে। আমি যে আমার মাছটা হয়ে গেছে মোটামুটি, আমি চুলা নিভিয়ে দিয়েছি। আমি যে দেখুন দো পেঁয়াজ মানে এই যে এগুলো টমেটোটা একদম গলবে না, আবার পেঁয়াজগুলো এইভাবে একটু একটু নরম এবং আস্তে থাকবে। পেঁয়াজ ইচ্ছা করলে কেউ ধনে পাতা দিতে পারে, আমি দিব না, আমার ডিপ ফ্রিজে রয়েছে এর জন্য দিলাম না। টাটকা ঘরে থাকলে আমি দিতাম দু একটা ছিটিয়ে। সামুদ্রিক মাছে লাগেও না, প্রয়োজন হয় না, যেহেতু আদা রসুন দেওয়া। আমি একটু তুলে দেখাই। আমি একটু বলি, আমি কিন্তু খুব অল্প তেল দিয়ে রান্না করেছি। আমি ইদানিং চেষ্টা করতেছি অল্প তেলে রান্না করা, তো সেজন্য আমি এটাও খুব অল্প তেল দিয়ে, ভিডিওটা দেখলে দেখুন, খুব অল্প তেল দিয়ে পেঁয়াজটা কষানো করে সব একদম শেষে আমি খুব আস্তে লো হিটে চুলাটা 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। এতে তেলটা বের হয়ে আসছে, মাছের তেল যেটা। এবং রান্না তেল বের করার নিয়মও কিন্তু ওইটা, একদম শেষে, রান্না শেষে চুলার উপরে দমে রাখতে হয় 10-15 মিনিট। যে কোনো ভাজি তরকারি মানে পানি দেওয়া ভাজি আর কি, চচ্চড়ি এগুলো এমনিতে তেল উঠে আসে। তো এই তো এইভাবে রান্না করলাম। কত এটা ছোটো, তাতে কী হয়েছে, খেতে অনেক মজা লাগবে। এভাবে সবাই। আল্লাহ হাফেজ।